আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া? আমরা বগুড়া আদমদিঘি। বগুড়া আদমদিঘিতে। আপনি? বগুড়া জেলা আদমদিঘি থানা। একই দুজন একসাথে? জি জি জি। আপনি? আমি নড়াইল জেলা লোহাগড়া থানা। কাছাকাছি করেন, কাছাকাছি করেন। এই তিনটা, দুইটা পাঠি একটা পাঠা দিয়ে স্টুডেন্ট প্যাকেজ কেমন দাম চাচ্ছেন? পাংখা একটা কালেকশনের ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই। 4টা মেয়ে এবং দুইটা পাঠার মধ্যে একটা পাঠা মিল করে আপনি নিতে পারবেন এই 4টা পাটির সঙ্গে। আচ্ছা, ভিডিও শুরুতে সাইদ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে কি ছাগলের মেলা বসাইছেন নাকি ভাই? যে মোটামুটি অনেক ছাগল 38 পিস কালেকশন আছে। 38 পিস? যে গত প্রতিবেদনে যেগুলা দেখাইছিলাম মোটামুটি সবগুলাই শেষ হয়ে গেছে। বড় একটা প্রথম দিকে দেখাইছিলাম, ওই বাচ্চাটাই আছে। ওই বাচ্চাটা ইনশাআল্লাহ আজকেও দেখাবো নি। আজকেও দেখাবো না? যে 500 টাকা কমা দেব। দেখ, আজকে 38 পিস ছাগলের মধ্যে থেকে আমাদের প্রতিবেদন আগেই শেষ হয়ে যায়। হ্যাঁ, দুইটাই শেষ হয়ে যায়। এখন বাঁচতেছে মোটামুটি 3টা। এই 38 পিস ছাগলের মধ্যে থেকে জাস্ট আপনাদের সাথে চিন্তা ভাবনা করে এই 4টা মেয়ে ছাগল আর 2টা পাঠার ব্যবস্থা করে আছে, যে হাই কোয়ালিটির বাচ্চা বাছাই করে। এই 4টা মেয়ে ছাগল এবং 2টা পাঠা সম্পর্কে একটু কথা বলবো। সাইদ ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন। যে আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা থানা শাখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে 8 থেকে 9 কিলোমিটার হয়। 8 থেকে 9 কিলোমিটার? জি। আচ্ছা ঠিক আছে, সবগুলো ওকে দিয়ে দেন। পাঠি একটা একটা করে ভাইকে দেন, দেখা দিই একটু। পাঠিগুলো বয়স কেমন যাবে ভাই? যে এগুলা 3 মাস, মানে 3.5 মাস প্লাস 4 মাসের কাছাকাছি, মানে দেখা যাচ্ছে 4 মাসের কাছাকাছি, মানে 3.5 থেকে 4 যে এরকম, মানে 3.5 মাস প্লাস 4 মাসের নিচে। আচ্ছা, এরকম বয়স। যে ও পাশে ঘুরান ভাই, যে দুই পাশে একই কালার, একেবারে চকলেট কালার। আচ্ছা, ছেড়ে দেন এটা ভাই। সব একই রকম বয়স, কিন্তু একই রকম বয়স, একই রকম ক্যাটাগরির বাচ্চা সবগুলোই। ও আচ্ছা আচ্ছা, সবগুলোই হাই কোয়ালিটির বাচ্চা। দেখেন একটু বাছাই করা হয়েছে ভাই। হ্যাঁ, বাছাই করি, একটু কষ্ট করে বাছাই করি আপনাদের জন্য। একবারে চকলেট কালার, একই রকম কালার। জি। ও পাশে একটু ঘুরান, দুই পাশে একই কালার। একটু কষ্ট করে কালেকশনগুলো মানে বাছাই করা হয়তো, একটু দেখে নিয়েন আপনারা, সমস্যা নেই। আচ্ছা, প্রতিটার গলার ঝোল, কম্বল টম্বল দেখেন খুবই ভালো। প্রত্যেকটাই বাছাই, প্রতিটাই একটার পর আরেকটা আরো ভালো। এই যে স্যাওটা দেখেন, এই বাচ্চার স্যাও সহজমিনে আসে দেখতে পাবেন। স্যাওটা খুবই লম্বা, আর স্যাও ভালো ছাগলের বাচ্চা হয় কি ভাই? যে লম্বা চড়া ভালো বাচ্চা হয়। আচ্ছা, ওই দেখেন গোলার ঝোল আপনার একেবারে শর্ট পেস সবগুলাই। আচ্ছা, ও পাশে একটা ঘুরান ভাই। দুই পাশে একই কালার, ইনশাআল্লাহ পাশে একই রকম কালার, একই কালার। আচ্ছা, ছেড়ে দেন ভাই এটা। আচ্ছা, আরেকটা, এই যে আরেকটা আছে 4টা মেয়ে বাচ্চা, একটা সেম ক্যাটাগরির। সেম ক্যাটাগরির, জি। এই যে মুখটা একটু জুম করে আমি দেখি বাবা। এই যে ও পাশে একটা ঘুরান ভাই, একই রকম কালার, যে দুই পাশে একই কালার। আচ্ছা, ছেড়ে দেন মুখটা একটু দেখি মুখটা ভালো লাগতেছে। এই যে সুন্দর, ছেড়ে দেন। এই 4টা মেয়ে ছাগল চলে গেল। আর পাঠার বাচ্চাটা দেখা দিই। জি, এই যে পাঠা, দেখেন পাঠাটা একেবারে 100, এটা মোটামুটি। এই যে মোটামুটি 1% হলো ক্রম আছে, সেজন্য ক্রসই ধরতে হবে। জি জি জি। কপাল ভালো যে অন্যান্য ব্যবসায়ীদের মতো বলেননি যে না না না, 1% হলো ক্রস আছে, এইজন্য এটা ক্রসই। জি জি, 100% না। তবে দেখেন সব বৈশিষ্ট্য আছে, 100% এর যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোই আছে ইনশাআল্লাহ। তবে ফার্স্ট টাইম যারা নতুন উদ্যোক্তা, কিছু বুঝেন না, নতুন শুরু করতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। হ্যাঁ, আপনাদের সবকিছু পাঠাটাও বড়, 6.5 মাসের মতো বয়স। 6 মাস, 6.5 মাস বয়স। 6.5 মাসের মতো বয়স। তাহলে তো মোটামুটি 6 মাস, আর ওইদিকে 3 মাস, 6.5 মাসই মোটামুটি, 2-4 দিন কম বেশি। তাহলে ছাগল হিটে আসলে এটাতে প্রজনন করানো যাবে, ইনশাআল্লাহ ম্যাচিং হবে। জি, এই হলো বিষয়। ছেড়ে দেন ভাই, পাঠাটা ছেড়ে দেন। এই যে আরেকটা পাঠা আছে, সুন্দর পাঠা। জি, দুইটাই দেখালি তারপরে দামটা বলে দিব ইনশাআল্লাহ। এই যে পাঠা দেখেন, এই পাঠার বয়স কেমন যাচ্ছে? এই পাঠাও একই বয়স, মোটামুটি 6 মাস প্লাস। 6 মাস প্লাস, জি, একই বয়স, এগুলো একই বয়স। খুব ভালো বাচ্চা, চঞ্চল বাচ্চা। আচ্ছা, এই মুখটা একটু দেখাই। এই যে দেখেন। আচ্ছা ভাই, এবার সবগুলো ধরেন, সবগুলো একসাথে ধরেন। এই পাঠাটা সুন্দর, কালারিংটা সবকিছু সুন্দর। আচ্ছা, 4টা মেয়ে ছাগল, একটা পাঠা নিয়ে একটা প্যাকেজ নিতে পারবেন আপনারা। আর চাইলে 2টা পাঠাও নিতে পারেন আপনারা। হ্যাঁ, নিতে পারবে, অনেকেই চায়। বুঝতে পারছি। এই যে 5টা, জি, এই যে 5টা, মোট 6টা আছে, কিন্তু 5টা নিতে পারবেন আপনারা। জি। আচ্ছা সাইদ ভাই, জি ভাই, এই 4টা মেয়ের সঙ্গে, 4টা মেয়ে, এই 4টা মেয়ের সঙ্গে যদি এই যে এই চকলেট কালারের পাঠাটা নেয় কেউ, জি, সেক্ষেত্রে কেমন দাম আসবে? এই 4টা মেয়ে বাচ্চা আর এই পাঠার বাচ্চাটা একদম 82,000 টাকা। 82,000? যে একদম 82। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 82,000 টাকা। একদম 82,000 টাকা। জি, এই এক মেয়ে, এই 4টা মেয়ে আর এই খয়রি কালা পাঠাটা নিয়ে 82,000 টাকা দাম, একদম 82,000 টাকা। তবে একটা কথা আছে, এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরা সম্পূর্ণটাই আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, চেঞ্জ করো, পাঠা ওই পাশে দাও। হ্যাঁ,
এখন এই পাঠা দিয়ে এটা দাম কেমন আসে? আর এই পাঠা নিলে 2000 টাকা কম নিব, তাহলে 80000 টাকা। 80000 টাকা, জি 80। আচ্ছা 80000 টাকার প্যাকেজ। জি এই পাঠা নিলে 80 পড়বে, আর ওই পাঠা নিলে 82 পড়বে। আচ্ছা বুঝতে পারছি, সেই সব করে 80000 টাকা নিলে এভারেজ হলো 16000 টাকা পিস আসে। 5 লং 80। জি এই যে দেখেন, একটু দেখেন কাছ থেকে দেখেন, এগুলো একবার পাখির মতো মুখ, ছোট ছোট মুখ এগুলো। হ্যাঁ, আর ছোট মুখে যখন পাঠা ভালো পাঠা দিবেন, দেখেন পাঁচ দেখেন, এই যে এগুলো 100%ই বলবে যারা অসাধু ব্যবসায়ী। এই এতটুকু যে মুখ, এই মুখের মধ্যে ভালো পার্সেন্টের পাঠা দিলে এই মুখটা সুন্দর করে ভরে যাবে পার্সেন্টে, কোয়ালিটির দিক দিয়ে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে আপনাদের। হ্যাঁ, যাক 80000 টাকা 82000 টাকা। জি 80 আর 82। যাক এই বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তবে নতুন উদ্যোক্তাদের রিকোয়েস্ট করবো আপনারা পারলেন নিয়ে নিতে। হ্যাঁ, তবে এই প্যাকেজটা যে আগে টাকা দিবে সেই পাবে। যে আগে টাকা দেবে সে পাবে? সেই পাবে, বায়না করতে হবে আগেই। আচ্ছা, বায়না করে দিবেন আপনারা। যে ভাই খাসি না পাটি? যে দুইটাই খাসির বাচ্চা ভাই। দুইটাই খাসি বাচ্চা? যে দুইটাই খাসির বাচ্চা। খাসির চাহিদা বেশি না ভাই এখন? যে খাসির চাহিদা আছে, মোটামুটি অনেকেই নিচ্ছে খাসি এখন বাচ্চা চাহিদা বেশি। যে এই তবে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা খাসির। এটা এগুলো কি জাতের? এগুলা জাত শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাত, 100 না এগুলা। জি জি, ক্রস বিটের। যে শিরোহী চোখ মেলে তবে দেখেন, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। খাসিটা চোখ মেলে দেখেন। এগুলা বাচ্চা আপনি যে শখ করে দুই একটা বাচ্চা পুষবে, এগুলা বাচ্চা লালন পালন করতে পারে নিঃসন্দেহে। ভালো প্রিন্ট আছে। আর ব্ল্যাক কালারটা ভাই দেখি। যে এটা হচ্ছে যে বিটল তোতার সংমিশ্রণে ক্রস। এটা যে আচ্ছা, তবে এই বাচ্চাটা গ্রোথ খুব ভালো। প্যাটের সাইজটা অনেক বড়। যে প্যাটের এই যে এইখান থেকে এই পর্যন্ত প্যাটের এটা পাথরের সাইজটা অনেক বড় দেখেন। ওইটা আবার লম্বা বেশি, এটা আবার প্যাটের গ্রোথ বেশি। খুব ভালো বাচ্চা দুইটাই। বুঝতে পারছি। বয়স কেমন যাচ্ছে? যে বয়স এটা 4 মাস প্লাস, আর এটা 4 মাসের নিচে। এটা 4 মাসের নিচে? জি জি, আর এটা 4 মাস প্লাস। জি ভাই জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম? জোড়া একসঙ্গে 33। একসঙ্গে 33? জি। আচ্ছা, আর আলাদা? আলাদা করে নিলে এটা 18500 টাকা। জি। আর এই ব্ল্যাক কালারে এটা হচ্ছে 14500 টাকা। আচ্ছা, 14500 18500। জি। মানে সিঙ্গেল নিলে দাম একটু বাড়বে? না, একই দাম হচ্ছে। একই দাম হচ্ছে? যে 33। আচ্ছা, 33000 টাকা। যার জোড়া নিলে একসঙ্গে 500 টাকা কমা দেবে ইনশাআল্লাহ। আর গাড়ি ভাড়া বিকাশ কস্ট টোটালি কিন্তু ফ্রি আছে এই ফার্ম থেকে। যে ভাই খাসি না পাটি? দুইটাই খাসির বাচ্চা। দুইটাই খাসি বাচ্চা? জি। আচ্ছা, এগুলো বয়স কেমন? এগুলো 3 মাস প্লাস, 3.5 মাসের মতো। মনে হচ্ছে জোড়া নাকি? না, দুইটা 2 মাস, একেবারে সেম ক্যাটাগরি, সেজন্য একসঙ্গে ধরছি। যে নিবে একসঙ্গে জোড়া নিলে দেখতে খুব সুন্দর লাগবে, সেজন্য। এগুলো অবশ্য চাইলে জোড়ায় জোড়ায় বিক্রি করা যায়, কিন্তু আসলে সাইদ ভাই সেটা করে না। না, এটা আলাদা আলাদা। দেখেন বাচ্চাটা দেখেন, গোলার কাপড়ে টেপড়ে দেখেন, জুম করে দেখি, সেই সুন্দর। এই পাশে বাচ্চা দুইটাই একেবারে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। এই যে লম্বা সম্ভব ভালো এগুলো বাচ্চা। জি ভাই জোড়া দাম কেমন আসে? জোড়া একসঙ্গে 27000 টাকা। জি। আলাদা নিলে? আলাদা নিলে এটা 14, এটা 13, 27। 14 আর 13 27। জি। জোড়াও যা সিঙ্গেলও তাই? যে একই পড়বে। একই পড়বে। গাড়ি ভাড়া বিকাশ কস একদম যে ফ্রি, সম্পূর্ণটাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমার ভিডিও দেখে আপনার দর্শক অন্য ভিডিও দেখে যদি আমার কাছে মনে হয় যে সাইদ ভাইয়ের দামটা ঠিক আছে, যেহেতু আমি এক দামে বিক্রি করি, আমি খুব হিসেব নিকেশ করে দামটা রাখি যাতে আমার কিছু লাভ আসে। আর যারা নেবে, একটা একেবারে অতি চালাক লোক আসলেও যে দাম নিতে পারবে, আর একেবারে যে ছাগল সম্পর্কে কিছুই বোঝে না সেও ওই একই দামে পাবে। জি জি জি, কারণ এই একটা ভিডিও আমি আছে আমার এক দর্শকের ভিডিও, এখানে এসে দাম কম বেশি হয় না। হ্যাঁ না, এখানে এসে 1 টাকাও কম বেশি হবে না। ভিডিওতে ছাগলের কালার যেটা দেখবেন সেটাই এসে পাবেন, ভিডিওতে যে দাম বলবে সেই দামই পাবেন ভাই, ব্যতিক্রম হবে না। আমার এরম রেকর্ড আছে, আপনার দর্শক এসে মনে করেন আমাকে 1000 টাকা বেশি দিয়ে গেছে দামের চাইতো, বেশি দিয়ে এরম রেকর্ডও আছে। হ্যাঁ যাক, ভালোবাসা এগুলো ভাই। হ্যাঁ ঠিক আছে। পাঠি? যে দুইটাই খাসির বাচ্চা। দুইটাই খাসি বাচ্চা? জি। পাঠির বাচ্চা কয়টা আছে আজকে? পাঠির বাচ্চা আছে মোটামুটি 10-12 পিস আছে। 10-12 পিস আছে? জি। আচ্ছা, এই দুইটা খাসি বাচ্চা কি জোড়া? এই দুইটা একই মায়ের, একই জনক থেকে নেওয়া তো। আচ্ছা, ওই এক জায়গা থেকে বাড়ি মানে নেওয়া গৃহস্থ লোকের, তার মানে একই জোড়ার। একই জোড়ার? জি। মানে একই বাড়ির? যে একই বাড়ির একই জোড়ার। জি জি। এগুলো 3 মাস প্লাস বয়স? যে এগুলো 3 মাস প্লাস, 3.5 মাসের মতো বয়স। এই দেখেন শিং গজাইছে এগুলো। যে শিং উঠছে, শিং গজায়, দুইটারই শিং বাড়াইছে। আপনার আবার শিং একটু বড় হলে কোন যে 6 মাস হয়ে গেছে বয়স। হ্যাঁ, আবার দেখেন যে নিজে পালতে যে আবার কোনো দিক যায় নাকি আবার শিং। হ্যাঁ ভাই। জি ভাই। এগুলো দাম চাচ্ছেন কত? এগুলা জোড়া দুইটা মিলে 27500 টাকা। 27500? যা 500 টাকা বাদ দিয়ে দিলাম, 87 করেন। জি, এটাই ভালো হবে একদম 27। আর আলাদা নিলে? আলাদা নিলেও একই দাম পড়বে, মানে তবে এটার দাম একটু বেশি পড়বে। তবে আলাদা আলাদা করে যদি নেয় একটু বেশি দিতে হবে, দুইটা যেটাই নিই। আচ্ছা, কারণ এই একটা পাঠাতে একটু ডেলিভারি খরচাটা বেশি লাগে তো। জি জি জি, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আলাদা নিলে?
একটু বেশি পড়বে। একটু বেশি মানে ওই 200-400 টাকা বেশি দিলেই হবে। 200-500 টাকা এরকম বেশি হবে। এটা কিয়ারিং খরচাটা বেশি লাগে, আমি খুব হিসাব নিকাশ করে লাভটা রাখি তো। জি জি, কম করা বললেই করা না। সাইদ ভাই সেলটা বেশি, লাভ প্রফিটটা কম, হ্যাঁ সেল বেশি করে। ভাই যে ভাই প্যাকেজ নাকি? এটাও একটা ছোট পরিসরের প্যাকেজ। কাদের জন্য? এটা স্টুডেন্ট প্যাকেজ বলতে পারেন। স্টুডেন্ট প্যাকেজ? যে স্টুডেন্ট প্যাকেজ। আচ্ছা, ছাত্র ভাইদের জন্য যে অনেক ছাত্র আমার কাছে ছাগল নেওয়ার জন্য ইচ্ছুক। জি, তো বলছে ভাই একটু ছোট ধরনের প্যাকেজ দেন তো, একটু ভালো কোয়ালিটির, সেজন্য একটু ভালো কোয়ালিটির প্যাকেজের আয়োজন করছি। জি জি। আর প্যাকেজের বিষয়টা আমি আপনাদেরকে বলি, ছাগলের দাম কম বেশি হয় কোয়ালিটি ভেদে। একটা প্যাকেজ যদি আপনি 25,000 টাকার মধ্যে 4 মেয়ে ছাগল, একটা হচ্ছে পাঠা নিতে চান, 25,000 টাকার মধ্যে দেওয়া সম্ভব? সম্ভব জি নয়? সম্ভব। একটা প্যাকেজ। আবার হাইদ ভাই কিন্তু আজকে দেখাইছে 4টে মেয়ে ছাগল, একটা পাঠা, 80 এবং 82,000 টাকা। জি আচ্ছা, স্টুডেন্ট প্যাকেজ যেহেতু সেই হিসাবে সীমিত দাম চাইতে হবে ভাই। হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। পাঠার বয়স কেমন যাচ্ছে? পাঠাটার বয়স প্রায় 5 মাসের কাছাকাছি। 5 মাসের কাছাকাছি? জি, এটা কি 5 জাতের মাসের পাঠা? নিচে আছে 4.5 মাস। 4.5 মাস। এটা রাজস্থানী তোতা ভাই। রাজস্থানী তোতা। জি, খালি দেখেন এর গোলার কম বলার ইয়েটা দেখেন, কান টান মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখেন এই পাঠা যদি নেন কেউ, একেবারে বাঘের মতন এই size। পালন করে যদি 2 দাঁত 4 দাঁত ধরে যদি আপনি গায়ে গোশ লাগাতে পারেন, লাভ আছে ভাই। হ্যাঁ, বিক্রি হবে, এই কথা বলে দিলাম। আর পাটিগুলো বয়স? পাটিগুলো বয়স 3 মাস প্লাস। আচ্ছা, ধরো পাঠাটা ধরো, ধরেন পাটিগুলো একটু দেখেন। পাটিগুলো 3 মাস প্লাস। 3 মাস প্লাস। হ্যাঁ রে বাবা, খুব চঞ্চল। বুকের সিনাটা দেখেন, দেখেন সিনিয়া দেখেন, আর গোলার ঝোলটা দেখেন, সবগুলারই ছোট ছোট মুখ। থল থল করছে। একদম ছোট প্যাকেজ। যারা স্টুডেন্ট, যারা সীমিত বাজেটের মধ্যে আপনারা প্যাকেজ খুঁজতে চাচ্ছেন মানে নিতে চাচ্ছেন, তারা নিতে পারেন। এটাও পাটি না ভাই? যে ওইটাও মেয়ে বাচ্চা, আচ্ছা, পাঠির বাচ্চা। ও পাশে একটু ঘুরান তো ভাই। দুই পাশে একই কালার। আচ্ছা, পাটি এইটা বয়স কেমন যাবে? যে এটাও একই সেম বয়স, ওদের একই সমান সেম বয়স। দেখা দি মাইকে। আচ্ছা, ওই নিজে মাপাচ্ছে, নিজে মাপতেছে, একেবারে সেম। আচ্ছা, কাছাকাছি করেন, কাছাকাছি করেন। এই তিনটা, 2টা পাঠি একটা পাঠা দিয়ে স্টুডেন্ট প্যাকেজ কেমন দাম চাচ্ছেন? এই তিনটা একসঙ্গে 45, পাটা সহ 45। পাঠা সহ 45,000? জি, একবারে স্টুডেন্ট প্যাকেজ। এখানে আর কোনো দরদাম করা যাবে না? স্টুডেন্টদের জন্যই কম দামে দিলাম, তাছাড়া 50 দাম আসতো। এই বাচ্চাটা সেও ভালো, এই বাচ্চাটা দেখেন পেটের ইয়েটা অনেক বড়। এরো বাবা। দেখ, 45,000 টাকা দাম থাকলো, জি দাম দেওয়া করা যাবে না, একদম ফিক্সড প্রাইস। গাড়ি ভাড়া বিকাশ খরচ একদম টোটালি ফ্রি যাবে এটার সাথে। যে সম্পূর্ণটাই ফ্রি। আচ্ছা, এইখানে 3টে ছাগল আছে ভাই। 3টে খাসি নাকি? যে তিনটাই খাসি। খাসি আর খাসি। যে খাসির চাহিদাও অনেক। খাসির চাহিদা বেশি না? যে খাসির চাহিদা প্রচন্ড বেড়ে গেছে। হ্যাঁ ভাই, এটার বয়স তো মনে হয় বেশি। যে ওটা প্রায় 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স। আচ্ছা, ঘুরান তো ভাই, একটু ঘুরান নেন তো। দুই পাশে একই কালার। হাত পা গুলো তো সেই মোটা। যে খুব ভালো কোয়ালিটির বাচ্চা। এই যে রোদের মধ্যে বিক্রি করছে, আপনারা বললেন না গা ফুলা আছে, না হাত পা গুলো মোটা। চামড়া দেখি ভাই, সাজুল ভাই একটু টানেন তো। আচ্ছা দেখেন রোবাটের লাগান সব। আচ্ছা, পিছন সাইডটা একটু দেখি, লেজ সাইডটা, নিজ দেখেন কত সুন্দর। সব কিছু আগে মাথা সব দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই বাচ্চার দাম কেমন আছে? ওই বাচ্চাটা 18,000 টাকা দাম। 18,000? যে ফিক্সড প্রাইস? যে একদম 18। একদম 18,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খুচরা দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে ফ্রি? যে আচ্ছা, এই 2টা বাচ্চা কি জোড়া? এই দুইটা না না, আলাদা মায়ের, একসঙ্গে হলে যে নেবে তার জন্য ভালো, এক সমান, এই জন্য একসঙ্গে ধরছি। বুঝতে পারছি। এই সাদা বাচ্চাটা বয়স কেমন যাবে? যে এটা 3.5 মাস বয়স। 3.5 মাস। আর ওইটা লালটা? ওই একই প্রাইস, সেম ক্যাটাগরি বয়স। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দাম আছে? এগুলা পিস 14,000 টাকা পিস। 14,000 টাকা পিস? যে আচ্ছা, আলাদা নিলে? আলাদা নিলে, সরি, জোড়া নিলে? জোড়া নিলে 500 টাকা কমা দিব, 27,500 টাকা। 27,500 টাকা? যে 27,500 টাকা জোড়া নিতে পারবেন আপনারা। আর আলাদা আলাদা নিলে 14,000 টাকা পিস পড়বে। যে 14,000 টাকা পিস পড়বে। ঠিক আছে ভাই। যে ভাই, এই বাচ্চাটা কি আজকে সবার চাইতে বড়? যে সবার চাইতে বড়, এই বাচ্চাটা আমার সবচাইতে বড়। গত প্রতিবেদনে ছিল আপনার। আচ্ছা, এই একটা বাচ্চাই আছে, আরেকটা বাচ্চা আছে, 2টা বাচ্চা আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। এত বড় তাই নাই? যে এত বড়, এত কম দাম দিছিলাম আমি। বড় যদিও কম কালেকশন করে এটা কিনছিলাম, হ্যাঁ, যে যদি সারা পাই ইনশাল্লাহ কিছু করে কালেকশন করব। আমার বাচ্চাতে ফেভার করে ভালো, বাচ্চায় ফেভার করে ভালো। যে সবাই বলে সাইদ ভাই বাচ্চা দেন, বাচ্চা দেন। জলজন্ত প্রমাণ। এই যে ছাগলটা গত প্রতিবেদন দেখানো হয়েছে, বড় বয়সে বড়, যে বয়সে বড়, আবার এই ডাকও আছে 6 মাস প্লাস বয়স, আপনি ডাক আছে হিটাচ্ছে, যে হিটে আসছিল। এই ছাগলটা তোলাও ভালো, যদিও আমি ব্রিডিং করাইনি, ধরাইনি। এই যে দেখেন, এই ছাগলটা তোলাও ভালো, দুধও ভালো হবে। যে ছাগল পড়ে আছে, বাদ বাকি সব ছাগল শেষ হয়ে গেছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। তাহলে বলেন আর কাক কি বুঝাবেন? তবে আজকে 500 টাকা কমা দিলাম, 16,500 টাকা দাম ছিল, আজকে 16 করে দিলাম। আচ্ছা, ও পাশে ঘুরান তো দেখি ভাই। দুই পাশে একই কালার। হ্যাঁ, দেখেন ছাগলটা কি বড়, কত ভালো। হ্যাঁ 16,000 16,000 500 টাকা কমা দিলাম ভাই। ছাগল ভালো, আমিও বলছি গত প্রতিবেদনে, আপনিও বলছেন,
কিন্তু নেয়নি মানুষ না। এই হলো বিষয়। হ্যাঁ, যাকে এটার সাথে গাড়ি ভাড়া বিকাশ করে ফ্রি যাবে। এ তো মোটামুটি ছিল না ভাই? জি ভাই। এমনিতে এখন ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা না, হচ্ছে? কোনো সমস্যা নাই, যার পছন্দ হচ্ছে টাকা দিয়ে দিচ্ছে, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি কমপ্লিট। আচ্ছা, ইনশাআল্লাহ ইনস্ট্যান্ট, খুব তাড়াতাড়ি। জি আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। যা, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন আপনারা? জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া? আমরা বগুড়া আদমদিঘি। বগুড়া আদমদিঘিতে। আপনি? বগুড়া জেলা আদমদিঘি থানা। একই, দুজন একসাথে? আপনি? আমি নড়াইল জেলা লোহাগড়া থানা। আপনি? আমার বাসা নাটোর জেলার নলডাঙ্গা থানা শাকারিপাড়া গ্রাম। আচ্ছা, ভাইগুলো আসছে হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের কাছে কিছু ছাগল নিতে। আপনারা ছাগল নিয়েছেন? হ্যাঁ, ছাগল নিছি। কয়টা নিছেন? আজ ছিলাম হলো একটা নেওয়ার জন্য, ছাগলগুলো পছন্দ হওয়ার কারণে 4টা ছাগল একসঙ্গে নিয়েছি। একটা নিতে এসে 4টা নিছেন? 4টা নিয়ে নিয়েছি। দেখ, সমস্যা না, দেখেছেন আপনি নিছেন তো? কোনো সমস্যা হয়েছে? না না না, কোনো সমস্যা নাই, দামেও ভাই খুবই একটা ভালো মানুষ সাইদ ভাই, তার মতো মানে এমন একটা মিশুক মানুষ, তার মতো মানুষই হয় না। দেখ, ভালো লাগছে তো? হ্যাঁ। জি জি, দেখ সমস্যা নেই, আপনিও দেখেন। দাম দরলে কোনো সমস্যা হয়েছে? না, কোনো সমস্যা নাই, খুবই দাম দর, খুব সঠিক দাম। বাইরেটি আসলে আপনারা মনে করেন যে সঠিক দামে পাবেন, কোনো দালাল নাই, কিছু নাই, নিজে একটা পছন্দ করে নিতে পারবেন ভাই। ভিডিওতে যে দাম চাইছিল ওই দাম কি সঠিক ছিল? জি জি, খুব সঠিক। সব সঠিক ছিল? তার চেয়ে দরকার হলে ভাই অনেক আমাকে স্যাক্রিফাইস করছে। স্যাক্রিফাইস করে দিছে? জি জি জি। ঠিক আছে ভাই, ভালো থাকেন।